দেন 3টা ডগ ফুড। আসসালামু আলাইকুম, দিস ইজ পাপন ফ্রম ওয়ার্ল্ডলি বেঙ্গালি অ্যান্ড ইউ আর ওয়েলকাম টু মাই এমিল প্ল্যানেট। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপনি আপনার বিড়ালকে কী খাবার দেন। তো অনেকে জানে যে চিকেন দেই, তারপরেও অনেকে একটা কোশ্চেন থাকে ভাই চিকেনটা আপনারা কোথা থেকে কিনেন, আর চিকেন কি চাইলে আমরা মানে যে কোনো জায়গাতে কিনে খাওয়াইতে পারবো কি না, অথবা বাসায় যে চিকেন রান্না হয় ওটা খাওয়াইতে পারবো কি না। তো আমার আজকের ভিডিও এই টপিকটা নিয়েই, যে আমি আমার বিড়ালের চিকেন কোথা থেকে আনি আর কী টাইপের চিকেন ওদেরকে আমি খাওয়াই। সো এই জন্য আমি চাইতেছি আজকে আগে চিকেন কিনতে একদম দেখাবো সরাসরি যে আমি কোন জায়গা থেকে চিকেন কিনি, কী পরিমাণ কিনি আর প্রাইস কেমন নেয়। বেসিক্যালি আমার যেই বাচ্চা বিড়ালগুলো আছে ওদেরকে আমি চিকেনই দেই, আর বড় যেটা আছে লুলু ওকে আমি বাট ভোরবেলা ওর অনেক ক্ষুধা লাগে, তো দ্যাট টাইম ওকে আমি ক্যাট ফুড প্রোভাইড করি। আর কি ক্যাট ফুড দিই সেটাও আজকে আমি দেখাবো, কারণ আমার বাসায় বাচ্চাদের জন্য খাবার শেষ প্লাস লুলুর জন্য খাবার শেষ। সো আমি এখন চাইতেছি এই দুটা খাবারই কিনতে। তো বেসিক্যালি আমি চিকেনগুলো কিনি অথবা যে কোনো খাবারই কিনি মিরপুর 1 নম্বর থেকে, কারণ মিরপুর 1 নম্বরে চাইলেই সব কিছু পাওয়া যায়। সো মিরপুর 1 নম্বর থেকে কিনাটা সেফ মনে হয় আমার। আর মিরপুর 1 নম্বর কেন কিনি সেটা গেলেই বুঝতে পারবেন, কারণ ওইটা যে চিকেনটা মানে সুস্থ সবল একটা চিকেনকে ওরা কাইটা আপনাকে দিতেছে। সো একটা ট্রাস্ট ইস্যু থাকে, কারণ মাঝখান দিয়ে যেই পরিমাণ মরা চিকেন সেল করা হয়েছে আর মানুষজন তাদের বিড়াল কুকুরকে খাওয়ানোর জন্য নিছে, আমার ভালো লেগে গেছে। আমি অ্যাটলিস্ট আমার বিড়াল কুকুরকে ওই চিকেন খাওয়াইতে পারবো না, এটা আমার দ্বারা পসিবল না, অন্য কেউ চাইলে করতে পারে। সো আমরা এখন যাই। বাসার দূরত্ব আহামরি না, বাইক দিয়ে গেলে 7-8 মিনিট 10 মিনিট লাগে, আর রিক্সা দিয়ে গেলে 15 মিনিটের মতো লাগে। সো কাছেই। সো আমি ওইখান থেকেই কিনি। আমি অনলাইনে কিনতে পারি, বাট ভাই অনলাইনে প্রাইসে অনেক মানে ব্যবধান আছে, মানে 100 টাকা প্লাস, যেখানে আমি যদি রিক্সাতেও যাই 30-60 টাকা যাবে আমার। আর অনলাইনে তো ডেলিভারি চার্জ আছেই, প্লাস সাথে আপনার চিকেনের দামও অনেক বেশি পড়ে। সো এই জন্য আমি নিজে যাই নিয়ে আসি। আজকে আমি একটু কম কিনবো, বাট এর আগে যতবার কিনছি আমি বেশি কিছু করার নাই। এই হেলমেট ধরার পর 1200 টাকা আমার কট দিয়ে দিছে। কিছু করার নেই, আজকে বললে ধরুক, সব নিয়েছি, সব পেপার টেপার সব আছে। সেদিন আমি ভুলে পেপার নিয়ে যাই নেই। সো সেদিন আমার ভালোই একটা কট দিছে, 1200 টাকা মেরে দিছে আমার থেকে। প্রথম তো বলে তোমরা ডাম ভাই, সার্জেনের একটা রুলস আছে যে প্রথমে আপনাকে এই ফাপড়টা দিবে, যদি আপনি এই ফাপড়ে একবার মানে পড়ে যান তাহলে আপনি শেষ। আর যদি আপনি কথা বলতে পারেন যে যেটা লিগেল সেটা লিগেলি, যেটা বিল দেন। কেন কোনো কাজ হবে না, আমি মনে করি কোনো কাজ হবে না। আর এই পর্যন্ত আমি মানে সার্জেন ধরার পর আমি কখনো কাউকে ফোন দিই না, কারণ ব্যাপারটা খুব লেম দেখায় যে আপনি ইলিগেল করছেন কিছু, তারপর আবার আপনি মানুষকে ফোন দিয়ে হেল্প চাইতেছেন, বলতেছেন যে আমার এই আছে সেই আছে, এগুলো বলে লাভ। এখানে জ্যাম পড়ে না, কিন্তু রিক্সা অনেক থাকে, যার কারণে যাইতে একটু প্যারা লাগে। মিরপুর 1 নম্বর যাওয়ার পরে সব থেকে বেশি প্যারা লাগে হলো আমার গাড়িটা করে রাখবো, এই জন্য ম্যাক্সিমাম টাইম নেই না গাড়ি। আমি ট্রাই করি রিক্সা দিয়ে যাওয়ার, বাট আজকে কি মনে করে গাড়ি বের করলাম। তো আপনার এদিক দিয়ে ঢুকতে হবে আপনার। 1 নম্বর বাজারে এমন কিছু নয় যে পাওয়া যায় না,
ভালো খারাপ সব কিছু পাবেন আপনি, বাট আপনি একটু বুঝে শুনে নেওয়া লাগবে যে কী নিতেছি না নিতেছি। যদি জিনিস না চিনেন তাহলে তো কট আপনি খাবেনই, সেটা তো শিওর। আর এই যে এদিকে আমি প্রত্যেকবার এই যে সোজা যে দোকানটা দেখতেছেন ওইখান থেকে কিনি। এই যে এখানে ওরা চিকেন কাইটা রেখা দেয়। ভাই 1 কেজি ব্রেস্ট পিস দিন তো। 50 টাকা না? 50 টাকা তো কিনে নিয়ে গেলাম ভাই। 400 টাকা দিয়ে দেন। চিকেন আপনি একটু দেখে নেবেন, যাতে যেগুলোতে ফ্যাট কম ওগুলো নেবেন। ভাই হয়েছে দেখেন। $350 কেজি না? 350 প্রাইস। তো এই যে এই চিকেন নিয়ে আমি লুলুর জন্য লেগ পিস নিয়ে না, এখানে অনেক কারণ আছে। কারণ চিকেন ব্রেস্ট পিসে আপনার ফ্যাট থাকে 3.5 গ্রাম, আর লেগ পিসে ফ্যাট থাকে অলমোস্ট 12 গ্রাম, যেটা বিড়ালের জন্য ঠিক না। কারণ বিড়াল লো ফ্যাট ফুড খেতে পছন্দ করে, আর ওকে এটা দেওয়া উচিত ওর ডায়েটে লো ফ্যাট ফুড। আপনি যদি দেন লেগ পিস তাহলে ও খাবেন এমন না, কিন্তু আমার মতো ওইটা ওর জন্য ভালো একটা ফুড হবে না। কিন্তু এই জন্য আমি ব্রেস্ট পিস ইউজ করি, কারণ এটা যেমন ফ্যাটে কম, তার মধ্যে এটার ভিতরে ফাইবারও আছে, প্রোটিন ও অনেক ভালো পাওয়া যায়। যেমন এটা 27 গ্রাম প্রোটিন পাওয়া যায়, আর আপনার লেগ পিসে 22 অথবা 23-র মতো হবে। সো বেশি প্রোটিন যেটাতে ওইটাতে আমি নিব। আর তো আমি এখন যাই, ওদের জন্য আরও খাবার আছে ওগুলো নিয়ে আসি। অনেক সবগুলো শপ আছে, মিরপুর পেট গ্যালারি আছে, পেট শপ বিডি আছে। আমি পেট শপ বিডিতে যাই। ভাই স্মার্ট হার্ট আছে দেন তো ছোটোটা। হ্যাঁ 400 গ্রাম কি টেন দেন। ডেটটা কই ভাই? 24। 3টা দেন, 3টা ডগ ফুড। কত হয়েছে ভাই? কি বাচ্চা? কি হয়েছে? জানি না, আমি সেল করতে আসছিলাম, সবাই বলে অসুস্থ। পাশের দোকানে দেখো, আমাদের পাশের কিছু নাই। কি অসুস্থ? ঠিকই তো আছে। জানি না, মানুষ বলতেছে, কিছু দোকানদার বলতেছে। এই কামড় দিও না। ক টাকা সেল করবা? এটা কি বলছো অসুস্থ? এটা ওই দোকানদার হিসাব বুঝি না ভাই। পোলাবের মানুষ 10 টাকা কম বেশি দিয়ে দিব না, অসুস্থ করে মানে আর মন খারাপ করে দেয়। কত বিক্রি করবা? যা দিব। কত দিয়ে কিনছো তুমি? বাসায় হয়েছে তাহলে তো কত দিব? তুমি তো প্রাইসও বলো না। না ওই ভাই 200 টাকা বলছে না, যাও। সো এই যে আমার একটা বাজে অভ্যাস। এই বাবু ভাই, ও কি খাইতে পারে একা একা? খাইতে পারে একা একা? হ্যাঁ শিওর? মিথ্যা তো বললো না তো আবার। না না, এটা খাইতে পারি, সব দুপুরে খাইছি, দেখছেন না খাবার দিয়ে রাখছি। আচ্ছা যাও।
আমার এইটা একটা বাজে অভ্যাস যে আমি এই পশু পাখি দেখলে আমার কিনতে মন চায়। পাখিটা বাচ্চা পাখি, আচ্ছা না খেতে বলে আমি খাওয়াবো, সমস্যা নেই, সেটা কোনো প্যারা নাই, আল্লাহ ভরসা। উঠতে পারে নাকি, একদম বাচ্চা। তো আমরা এই যে ব্যাগের ভিতরে আমাদের পাখি নিয়ে নিছি, খাবারও নিয়ে নিছি। আমি এখন তাড়াতাড়ি করে বাসায় যাই, এই পাখিটাকে খাবার দিই একটু, আর আমার লুলুকেও খাবার দেওয়া লাগবে, ও ক্যাট ফুডের জন্য ওয়েট করতেছে। এটাই হচ্ছে সমস্যা আমার, একটা অনেক বড় একটা সমস্যা, কোনো কিছু দেখলে কিনতে মনে চায়। অনেক পিচ্চিটা নিয়ে আসছে, আমি কী করব জানি না, এটা নেওয়া ঠিক হয়েছে কিনা হয় নাই, বাট নিয়ে তো নিছি, এখন ঠিক ভুল ভাইবা কী হবে। আর এটার জন্য একটা সুন্দর একটা নাম রাখা লাগবে, পিকুর সাথে যা রাখবো ওকে আমি, দেখি পিকু ওকে কীভাবে রাখে, কারণ পিকুর একটা ভালো অভ্যাস আছে, যখনই আমি নতুন কোনো পাখি আনি ও ওটাকে খুব যত্নে রাখে, যদি বাচ্চা পাখি ও নিজে খাওয়া দেয়। সো আমি আগে বাসায় যাই, এই সব কাজগুলোকে শেষ করতে হবে। থ্যাংকস ফর ওয়াচিং, স্টে টিউন, আল্লাহ হাফেজ।